This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. 12 শিশুর মৃত্যু ঘিরে আশঙ্কা বাড়ছে। মধ্যপ্রদেশ ও রাজস্থানে এই 12 জন শিশুর মৃত্যুর ঘটনায় একটি কাফ সিরাপ নিয়ে প্রশ্ন উঠেছে। অভিযোগ উঠেছে এই কাফ সিরাপ খাওয়ার পরেই অসুস্থ হয়ে পড়ে শিশুরা, এরপরে মৃত্যু হয়। এই পরিস্থিতিতে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বিশেষ নির্দেশিকা দেওয়া হয়েছে। 2 বছরের কম বয়সী শিশুদের কাফ সিরাপ দেওয়ার ক্ষেত্রে সতর্ক থাকার কথা বলা হয়েছে। দেশের সব রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের জন্য এই নির্দেশিকা জারি করা হয়েছে। তবে সেই সঙ্গে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের তরফ থেকে এও জানানো হয়েছে যে কাফ সিরাপের যে নমুনা সংগ্রহ করা হয়েছে তাতে ডাইথাইলিন গ্লাইকল বা ইথালিন গ্লাইকলের কোনো উপস্থিতি পাওয়া যায়নি, যা থেকে কিডনির ক্ষতি হতে পারে। যেসব জায়গায় শিশু মৃত্যুর ঘটনা ঘটেছে সেখান থেকেই এই নমুনা সংগ্রহ করা হয়েছে। তবে কেন্দ্র যখন টক্সিন থাকার অভিযোগ নস্যাৎ করেছে তখন নতুন করে প্রশ্ন উঠেছে শিশুদের মৃত্যুর কারণ নিয়ে। 2 বছরের কমে কোনো বাচ্চার কাপ সিরাপের কোনো দরকার নেই, কাপ সিরাপের কোনো প্রয়োজন হয় না। এবং এই যে কিছু ইনসিডেন্টগুলো হয়েছে যার জন্য গভর্নমেন্ট এরকম একটা নির্দেশিকা জারি করেছে, এটা খুবই দরকার। আমাদের এফডিএরও রিকমেন্ডেশন রয়েছে বিলো 4 ইয়ার্স কোনো কাপ সিরাপের দরকার পড়ে না। মা কী হবে, অল্প কাশলেই ভাববে আমি আরেকবার দিয়ে দিই, ডোজটা ওভারডোজ হবে এবং ওভারডোজের জন্য যে সিস্টেমিক সাইড এফেক্ট, সেই সাইড এফেক্টগুলো সাংঘাতিক হতে পারে। তবে কিছু কাশি যেটা আমাদের ভালো করে দেখা উচিত, যেটা হচ্ছে শ্বাসকষ্টের কাশি, যাতে একটা সাঁই সাঁই হুইসলিং আওয়াজ রয়েছে, বুকটা ওঠানামা করছে, নাকটা একটা ফ্লেয়ারিং আপ হচ্ছে, দিস ইজ একটা রেসপিরেটরি ডিস্ট্রেস। এটার জন্য প্রাথমিক অবস্থায় কিছু ওরাল ওষুধও রয়েছে, কিন্তু সেটা না হলে ইনহেলেশন। আরএসভি ভাইরাসের ক্ষেত্রে প্রথম কথা দেখতে হবে সিমটোম্যাটিক। যখন এটা ডিটোরিয়েট করে কোনো ব্যাপারে হয় তার আগে কিন্তু অনেক সময় হসপিটালাইজ করতে হয়। যদিও এখন একটা প্রতিষেধক পাওয়া যায় এই আরএসভি ভাইরাস থেকে ঠিক করার জন্য, সেটা কিন্তু অনেক কস্টলি, সেটার জন্য সবাইকে কিন্তু সেটা এখন ইউজ করার মতো অবস্থায় নেই। আমি বারবার বলবো যে ডাক্তারুর কাছে আর্লি যান, কারণটা নির্ধারণ করুন, কারণ অনুযায়ী ট্রিটমেন্ট করুন। আর কাপ সিরাপের ক্ষেত্রে জুডিশিয়াল কাপ সিরাপ ইউজ করবেন না। খুব ছোটো বাচ্চাদের ক্ষেত্রে কাপ সিরাপ দেওয়ার কোনো জায়গা নেই এবং সতর্কভাবে কাপ সিরাপ ইউজ করা উচিত বলে আমার মনে হয়। এইটা যদি আমরা খেয়াল থাকি তাহলে কাপ সিরাপ থেকে কিন্তু শিশু মৃত্যু হবে না। শুধুমাত্র মধ্যপ্রদেশের ছিন্দওয়ারায় 9 শিশুর মৃত্যু হয়েছে কিডনি বিকল হয়ে, আরও 5 জনের চিকিৎসা চলছে নাগপুরে। তবে যে কাপ সিরাপের কারণে এই মৃত্যু বলে সন্দেহ করা হচ্ছে সেগুলি ইতিমধ্যেই বাতিল করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে জেলা প্রশাসন। গত অগস্ট মাস থেকে এই বিষয়টি সামনে আসতে শুরু করে। পারাশিয়া নামে একটি গ্রামে পরপর 5 শিশুর মৃত্যু হয় কাপ সিরাপ খাওয়ার পরই। এছাড়া গত 1 সপ্তাহে রাজস্থানে 3 শিশুর মৃত্যু হয়েছে একইভাবে। সে রাজ্যের স্বাস্থ্য দপ্তর কাপ সিরাপের কারণে মৃত্যুর কথা অস্বীকার করেছে। তবে এই কাপ সিরাপের ডিস্ট্রিবিউশন বন্ধ করে দেওয়া হয়েছে ইতিমধ্যে। জানা যাচ্ছে ওই শিশুদের মৃত্যুর আগে বমি, দুর্বলতা, অস্থিরতার মতো লক্ষণ দেখা গেছে। কোনো শিশু অজ্ঞান হয়ে যাচ্ছে। পুরো পরিস্থিতির দিকে নজর রাখছে স্বাস্থ্য মন্ত্রক। টিভি9 বাংলা ডিজিটাল।